আসসালামু আলাইকুম। এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা বার্জিকার পালনের কথা চিন্তা করছেন বা বার্জিকার কিনেছেন কিন্তু ৬-৭ মাস পেরিয়ে যাওয়ার পরেও পাখি ডিম দিচ্ছে না। প্রথম সমস্যা হচ্ছে পাখি গড়ার জন্য। একজোড়া বার্জিকার কিনতে সাধারণত খরচ পড়ে ৮০০ টাকা। পাখি ব্যবসায় বিক্রি সপ্তাহে অনেক সময় বলেন আর কদিন পরে এই জোড়া ডিম দিবে। কিনে আবার ৬ মাস পেরিয়ে যায় অথচ ডিম পায় না। কম বয়সী পাখির দাম সাধারণত ৫০০ টাকা, অথচ পূর্ণবয়স্ক পাখি ডিম পাড়ার কথা বলে ৮০০ টাকায় বিক্রি করা হয়েছে। এক্ষেত্রে ঠকছেন ক্রেতা। শুধু তাই নয়, অনেক সময় জোড়া মেলা তৈরি হয়। জোড়া পাখি কিন্তু দুটোই হয়ে যেতে পারে পুরুষ বা মেয়ে পাখি। আবার পূর্ণবয়স্ক বার্জিকারের সঙ্গে অল্পবয়স্ক বার্জিকারের জোড়া মিলালে কখনো তারা বক্স বিক্রি করবে না। এক্ষেত্রে আমাদের বার্জিকার কেনার উপায় জানতে হবে। পূর্ণবয়স্ক পুরুষ বার্জিকারের নাকের চারপাশে নীল রঙের ঝিল্লি থাকে। এই ঝিল্লি কপাল ও ঠোঁটের মাঝে নাকের ছিদ্রসহ বিস্তৃত। পূর্ণবয়স্ক স্ত্রী বার্জিকারের নাকের ছিদ্রের পাশে বাদামি রঙের ঝিল্লি দিয়ে ঘেরা। এই ঝিল্লি কপাল ও ঠোঁটের মাঝখানে নাকের ছিদ্রসহ বিস্তৃত। অল্পবয়স্ক পুরুষ বার্জিকারের নাকের ছিদ্রের চারপাশে যে ঝিল্লি থাকে সেটার রং হয় গোলাপি বা বেগুনি। সময়ের তালে এই রং পরিবর্তন হয়। ৬-৭ মাস বয়সে এই রং হয়ে যায় নীল। কোনো সাদা বা হলুদ রঙের বার্জিকারের নাকের ঝিল্লির রং হালকা সাদা নীলের সংমিশ্রণ। অপরদিকে অল্পবয়স্ক স্ত্রী বার্জিকারের নাকের চারিদিকে হালকা সাদা, গোলাপি বা নীল রঙের হয়। আবার নীল সাদার সংমিশ্রণ হতে পারে। ৬-৭ মাস বয়সে এই রং পরিবর্তিত হয়ে বাদামি রঙে পরিণত হয়। এই কারণে ৪ মাস বয়সে বার্জিকার স্ত্রীরা পুরুষ নাচে না তেমন সমস্যা। তারপর বেশ কিছু লক্ষণ থেকে বার্জিকার অল্পবয়স্ক বার্জিকারের কপালে সাধারণত ডোরা কাটা দাগ। পূর্ণবয়স্ক বার্জিকারের কপালে রং পূর্ণতা পেয়ে ডোরা কাটা দাগ দূর হয়ে যায়। অল্পবয়স্ক বার্জিকারের চোখ বেশ বড় হয়। চোখের চারপাশে কোনো রিং থাকে না। পূর্ণবয়স্ক বার্জিকারের চোখ বেশ ছোট। চোখের চারপাশে রিং তৈরি হয় আর চোখ ভিতরের দিকে ঢুকানো থাকে। অল্পবয়স্ক বার্জিকারের নাকের ঝিল্লি হয় হালকা গোলাপি। পূর্ণবয়স্ক হলে পুরুষ বার্জিকারের হবে নীল রং আর পূর্ণবয়স্ক স্ত্রী বার্জিকারের নীল রং হবে বাদামি। অল্পবয়স্ক বার্জিকার পাখির গলার নিচে স্পষ্ট বা ফোঁটা ফোঁটা দাগগুলো অস্পষ্ট ছোট থাকে, অর্থাৎ সেগুলো যখন অল্প বয়স থাকে তখন তাদের গলার নিচে দাগগুলো অস্পষ্ট থাকে, কিন্তু পরিষ্কার থাকে না। পূর্ণবয়স্ক হলে এই অস্পষ্ট বা ফোঁটা ফোঁটা দাগগুলো আরো স্পষ্ট বড় বড় হয়। বাকি সুস্থতা জানার বিষয়গুলো থেকে পরবর্তী ভিডিওতে আমি বাকি সুস্থতা জানার সম্পর্কে আলোচনা করব। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা আমাদের লাইক কমেন্ট করুন, আমাদের শেয়ার করুন এবং ফেসবুক চ্যানেলে শেয়ার করুন। আর পরবর্তীতে আমার কাছে পড়ার জন্য তাহলে তা কমেন্ট করে জানান। যুক্ত থাকার জন্য আমাদের সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি